নওগাঁর মান্দা জোত বাজার খেয়াঘাটে আত্রাই নদীর ওপর ১৯ কোটি টাকা ব্যয়ে নির্মিত ব্রিজটির সংযোগ সড়ক না থাকায় বাসের মাচা বেয়ে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন শিক্ষার্থীসহ বিভিন্ন বয়সের মানুষ। এতে প্রায় ঘটছে ছোট বড় দুর্ঘটনা এড়াতে দ্রুত সংযোগ সড়ক নির্মাণের দাবি স্থানীয়দের। এই রাস্তা হতে কত দেরি হবে এটা তো আমরা এখন জানি না। এটা এমপি মন্ত্রী কতদিন করবে সেটা আল্লাহ সে জানে। এক সাইডে মাটি ফেলছে আর এক সাইডে ফেলেনি, লং টাইম ধরে এই ব্রিজটা করতেছে। এদিকে সচেতন মহল বলছে কর্তৃপক্ষের উদাসীনতায় বিভিন্ন অজুহাতে ব্রিজটি নির্মাণ করতে সময় লেগেছে দীর্ঘ ৫ বছর। কোনো রকম ব্রিজ নির্মাণ কাজ শেষ হলেও সংযোগ সড়ক না করে কাজ গুটিয়ে নেয় ঠিকাদারি প্রতিষ্ঠান। এদিকে ঠিকাদাররাও দুষছেন বর্তমান বাজার পরিস্থিতিকে। তবে দ্রুত ঠিকাদার পরিবর্তন করে টেন্ডারের মাধ্যমে সংযোগ সড়কের কাজ শুরু করা হবে বলে জানান উপজেলা নির্বাহী প্রকৌশলী। এই ব্রিজের চুক্তিটি অতি সম্প্রতি বাতিল করা হয়েছে এবং অ্যাপ্রোচ রোডের ৩,৮৩,০০,০০০ টাকার প্রাক্কলন হেডকোয়ার্টার প্রেরণ করা হয়েছে। এই প্রাক্কলনটি অনুমোদিত হলে বাস্তবায়ন প্রক্রিয়া যাবে এবং আশা করা যায় আগামী জুনের মধ্যে এই অ্যাপ্রোচটি সম্পাদিত হবে। ২১৭ মিটার দৈর্ঘ্য ও ৭.৩২ মিটার প্রস্থের ব্রিজটির নির্মাণ কাজ শুরু হয় ২০১৮ সালে। আরবি ইসলাম হিমু, এশিয়ান টেলিভিশন।